হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই বাংলা মেডিসিন রিভিউ ইউটিউব চ্যানেলে। তো আজকের মেডিসিন রিভিউ এমন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব যেটা আমরা আমাদের শরীরের অ্যালার্জিক রিয়াকশানের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো আজকে জানবো এর সঠিক ব্যবহার সম্পর্কে, এর সঠিক ডোজ সম্পর্কে, কি কি সাইড ইফেক্ট দেখা যায় এই ট্যাবলেটটি থেকে, এছাড়াও এই ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, অর্থাৎ এর মেকানিজম অফ অ্যাকশান সম্পর্কে, এর মোড অফ অ্যাকশান সম্পর্কে তো বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের আলোচ্য বিষয় যে ট্যাবলেটটিকে নিয়ে, যেটি হলো সিপ্লা কোম্পানির মন্টেয়ার এলসি ট্যাবলেট, যার মূল উপাদান হলো মন্টেলুকাস সোডিয়াম, তার সঙ্গে আছে লিভোসিট্রিজিন হাইড্রোক্লোরাইড। তো এটি প্রধানত আমরা আমাদের শরীরে যখন অ্যালার্জিক রিয়াকশান দেখা দেয় তখন ব্যবহার করে থাকি, যেমন নাক দিয়ে জল ঝরা, চোখ দিয়ে জল ঝরা, হাঁচি, কাশি, চোখ লাল হওয়া, স্কিনে র্যাশেস দেখা দেওয়া। এছাড়া বিভিন্ন রকম স্কিন ডিজিজের ক্ষেত্রে অন্যান্য মেডিসিনের সঙ্গে ডাক্তাররা এই ট্যাবলেটটিকে প্রেসক্রাইব করে থাকেন। তাছাড়া যদি কোনো ব্যক্তির অ্যালার্জির কারণে অ্যাজমা দেখা দেয়, শ্বাসকষ্ট দেখা দেয়, সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটিকে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। তো আজকে জানবো এই ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। এতে থাকা যে লিভোসিট্রিজিন, যেটি একটি অ্যান্টিহিস্টামিন গ্রুপের ড্রাগ, যেটি একটি H1 হিস্টামিন রিসেপ্টর ব্লকার। তো কি হয়, আমাদের যে মাস্ট সেল, সে মাস্ট সেলে ইনফ্ল্যামেটরি মিডিয়েটর রূপে হিস্টামিন থাকে, আর সেই হিস্টামিন অ্যালার্জেনের কারণে সেই মাস্ট সেলের যে বাইন্ড, সে বাইন্ড ডিস্ট্রয় হয়ে যায়, যার ফলে সেই হিস্টামিন বাইরে বেরিয়ে এসে হিস্টামিন রিসেপ্টরের সঙ্গে বাইন্ড হয়ে অ্যালার্জি কজ করে। তো যেহেতু লিভোসিট্রিজিন একটি H1 হিস্টামিন রিসেপ্টর ব্লকার, তাই সে কি করে, সেই হিস্টামিন রিসেপ্টরকে ব্লক করার কাজ করে, যার ফলে সেই হিস্টামিন সেই রিসেপ্টরের সঙ্গে বাইন্ড হতে পারে না, যার ফলে অ্যালার্জি কজ করতে পারে না। এইভাবে আমাদের শরীরে অ্যালার্জি কমানোর কাজ করে এই মেডিসিনটি। এছাড়াও এতে থাকা যে মন্টেলুকাস সোডিয়াম, যেটি একটি লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, অর্থাৎ এ কী করে, এই যে লিউকোট্রাইন মেসেঞ্জার, সে মেসেঞ্জারকে ব্লক করার কাজ করে, যার ফলে আমাদের যে এয়ারওয়েজ, আমাদের যে শ্বাসনালী, সেই শ্বাসনালী যে অ্যালার্জির কারণে ফুলে গিয়েছিল, সেই ফুলাকে, সেই সোয়েলিংকে কমানোর কাজ করে, ফলে আমাদের শ্বাসকষ্ট দূর করতে কাজ করে, শ্বাসকষ্ট দূর হয়। তো এইভাবেই কাজ করে এই মেডিসিনটি। তো কীভাবে খাবেন এই মেডিসিনটি, কী ডোজে খেতে হয়? এই মেডিসিনটি আমাদের শরীরে 16 থেকে 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে, তাই এটিকে রাত্রিবেলায় একটা করে ডাক্তারবাবুরা নেওয়ার জন্য সাজেস্ট করে থাকেন। তো যখনই এই মেডিসিনটি নেবেন, সেলফ মেডিকেশন করবেন না, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে তারপরে এই মেডিসিনটিকে সেবন করবেন। তো কী কী সাইড এফেক্ট দেখা যায় এই ট্যাবলেটে? এই ট্যাবলেটের যে মোস্ট কমন সাইড এফেক্টগুলো হলো মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, বমি বমি ভাব, ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের মতো কিছু সমস্যা দেখা দেওয়া, এই সমস্ত সমস্যাগুলো লক্ষ্য করা যায়। তবে দীর্ঘস্থায়ী তেমন কোনো সাইড এফেক্ট এতে লক্ষ্য করা যায় না। তো বন্ধুরা, শুধু এই মন্টেয়ার এলসি ট্যাবলেট বলেই নয়, যে কোনো মেডিসিন সেলফ মেডিকেশন করবেন না। যে কোনো মেডিসিন নেওয়ার আগে একবার ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে নেবেন, ডাক্তারবাবুর দেওয়া ডোজে আপনি সেই মেডিসিনটিকে সেবন করবেন, যার ফলে আপনাকে বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হবে না। তো বন্ধুরা, এই ছিল মন্টেয়ার এলসি ট্যাবলেট সম্পর্কে একটি ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।